গুড মর্নিং স্যার। কি হয়েছে আপনার? আচমকাই চুল আঁচড়াতে গিয়ে হাতটা পেছন দিকে করি, এরকম করে চুল আঁচড়াতে গিয়ে জাস্ট চুলটা আঁচড়ালাম, দিয়ে একটা খট করে একটা আওয়াজ উঠলো। আচ্ছা, দিয়ে পুরো যেন মনে হলো নিঃশ্বাস থেকে শুরু করে সবকিছু ব্লক হয়ে গেছে। আচ্ছা। তো আপনি এমনি ব্যাক সাইড জাস্ট ব্যাক বেন্ডিং করতে গেলেন, মানে এইভাবে নিয়েছিলেন? হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আচ্ছা। এমনি ভাবে টিপলে কোন জায়গায় ব্যথা করছে? ঘাড়ের কাছে? এইখানটাতে পুরো ঘাড়ের কাছে ব্যথা হচ্ছে। আপনি কি করেন বলুন তো? আমি এনএসএইচএম নলেজ ক্যাম্পাসে অ্যাডমিন হেড আছি। আচ্ছা, তার মানে আপনার তো ঘাড়ে লেখা টেখারও থাকে? হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাকবোর্ডে লেখা থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার কি এমনি ভাবে কোনো সময় এমনি লিখছেন হয়তো, হুট করে আপনার কোনো মনে হলো যে একটা ঘাড়ে একটা কোনো জাম জাম ভাব ফিল করছি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটা কবে থেকে ফিল করছেন? এটা প্রায় 6 মাস 7 মাস হয়ে গেল। প্লাস গাড়ি চালাই তো, মানে কন্টিনিউয়াস, হয়তো মুর্শিদাবাদ যেতে হলো বা আসানসোল যেতে হলো, কন্টিনিউয়াস বেসিসে দৌড়াদৌড়ি করতে। কি গাড়ি? 4 হুইলার। 4 হুইলার যেতে হয়, তা অনেক দূর রান করার পর প্রচন্ড পরিমাণে একটা মানে ব্যথা নিচ থেকে ব্যথা উপর দিকে ওঠে। আচ্ছা, অ্যাকচুয়ালি ব্যথাটা নিচ থেকে উপরে জানি আপনার ঘাড়ের জন্য এটা হচ্ছে, যা কিছু হচ্ছে ঘাড়ের জন্য। এগুলো ম্যাক্সিমাম টিচারদের এই প্রবলেমগুলো আমি দেখতে পেয়েছি। স্টিফনেস যেন একটা সবসময় যেন একটা এটাকে স্টিফনেস ভাব থাকে। এক ধরনের ভুল হবে না যদি বলি সার্ভাইকাল স্পন্ডিলাইটিসের দিকে একটা যাচ্ছে, স্টিফনেসের দিকে যাচ্ছে, এই আপনার ঘাড়টা স্টিফ হয়ে আছে। হ্যাঁ, এটা ম্যাক্সিমাম টিচারদের সাথে হয়, কারণ ওরা অনেক ক্ষণ এইভাবে মুভমেন্ট দিলে ব্যথা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এইভাবে মুভমেন্ট দিলে ব্যথা হচ্ছে হালকা হালকা, এমনি চাপ দিয়ে মুভমেন্ট দিলে ব্যথা হচ্ছে না। না, কিন্তু যদি আমি এমনি এমনি ভাবে মুভমেন্ট দিচ্ছি, হ্যাঁ ব্যথা হচ্ছে। তাহলে এইভাবে ব্যথা হচ্ছে, এইভাবে ব্যথা হচ্ছে, এইভাবে ব্যথা হচ্ছে। ওইদিক ঘুরে যান, এইভাবে না ব্যথা হয়নি, এইভাবে না ব্যথা হয়নি সেরকম, এইভাবে ব্যথা হচ্ছে। ভিউয়ার্স, এনার সার্ভাইকেলে অ্যাকচুয়ালি চাপটা আসছে, আর এনার C3 C4 C4 C5 C5 C6 এই C5 পর্যন্ত এনার প্রবলেমটা আসছে কন্টিনিউ। এইভাবে এমনি চাপ দিয়ে আমি যদি টেনে আনছি, ব্যথা ফিল হচ্ছে কোনো? হ্যাঁ ব্যথা ফিল হচ্ছে, ব্যথা ফিল হচ্ছে। এই জায়গায় ব্যথা হয়ে যাচ্ছে না, না এই জায়গায়, না এই জায়গায়, না এই জায়গায়, হালকা হালকা, মানে C3 থেকে ওনার প্রবলেমটা আসছে, এগুলো পুরো ব্যথাটা আসছে। এই জায়গায় এইখানে ব্যথা আসছে। হ্যাঁ, ওখানেই তো মেন ব্যথাটা, এখানে ব্যথা, মানে ওনার ডরসাল থোরাসিক এরিয়াতে ওনার ব্যথাটা স্টার্ট হচ্ছে। এমনি ভাবে নেন, ব্যথা ফিল হচ্ছে না, চেপে থাকাতে ব্যথা ফিল হচ্ছে না, এইভাবে ব্যথা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, হালকা হালকা। এই ব্যথাটা হচ্ছে এইখানে যেন মনে হচ্ছে শিরায় টান যাচ্ছে। আচ্ছা, এইভাবে ব্যথা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ, হালকা। কোন জায়গায় ব্যথা? এইখানটাতে হালকা হালকা ব্যথা হচ্ছে, কাঁধের কাছে ব্যথা। এইটা যদি আমি এমনি ভাবে নিই, এমনি এটা ব্যথা হচ্ছে না, নরমাল। এইভাবে ব্যথা আসছে না, নরমাল একবারে। এইভাবে ব্যথা আসছে, হালকা একটা স্ক্যাপুলা জয়েন্ট ওনার জাম আছে। আচ্ছা, আপনি যদি এইটা এমনি তুলে এই মাথার সোজা রাখুন, এইভাবে কানটা ধরুন, তো ব্যথা লাগছে? না না না, এতে কোনো যন্ত্রণা নেই। এইভাবে এটা তুলুন, তুলে এইভাবে নিয়ে এইখানে কানটা ধরুন, তো ব্যথা লাগছে? হ্যাঁ, এটাতে যাচ্ছে না, যন্ত্রণা হচ্ছে। হ্যাঁ, তার মানে ওনার এই মাসল, আর্ম মাসল এবং স্ক্যাপুলা, শোল্ডার, উইল, এগুলো সব জাম হয়ে গেছে। এটা ব্যথা হচ্ছে। আচ্ছা, রাইট, বুঝে যান। এই আজকে আপনার এই ব্যথাটা কালকে হলো বলে আপনি বুঝতে পারলেন না? এটা কি আগের থেকেও ব্যথা ছিল? না না, কালকে হলো বলে বুঝতে পারলাম।
এই যে ব্যথাটা, এই যে উপরে ঘাড় তুলে লেখা বা যে কোনো, এই সময় আপনি ব্যথা কোনো ফিল করতেন না? না, এটা এতটা করিনি। এতটা করেননি? না, এটা কালকে হওয়ার পর যেন বেড়ে গেল, হঠাৎ করে যন্ত্রণাটা একবারে পুরো মানে নিঃশ্বাস বন্ধ হওয়ার মতন হয়ে গেল। আচ্ছা। আপনি যে পড়ান তখন দাঁড়ান কেমন করে বলুন তো? দাঁড়াবার পশ্চাৎটা একটু আমি দেখি। সাপোজ এটা একটা ব্ল্যাক বোর্ড, আপনি দাঁড়িয়ে লিখছেন, কিভাবে দাঁড়াচ্ছেন? নর্মাল এরকম ভাবে দাঁড়িয়ে লিখে যাই। আমি নর্মালি বেশিরভাগ এই হাইট থেকে লিখি। ওই হাইট থেকে লেখা? হ্যাঁ, এই হাইট থেকে। মানে এইভাবে তাকানোটা হয়? হ্যাঁ, এরকম ভাবে, জাস্ট এরকম হাইট থেকে লিখি আমি। মানে বোর্ডটা অনেকটা উঁচুতে থাকে, কিন্তু আমি এই হাইট থেকেই লিখি যাই কন্টিনিউ লিখি। তা কতক্ষণ দাঁড়িয়ে লেখেন? 1.5 ঘন্টা 2 ঘন্টার কাছাকাছি। 2 ঘন্টা সারাদিনে। আচ্ছা। বস। ভিউয়ার্স, আমি কাইরোপ্র্যাক্টর বিপ্লব কুমার। বর্তমানে আমি এনার প্রত্যেকটা যে পজিশন দেখলাম এবং আপনারাও দেখলেন। আমি এবারে এনার অ্যাডজাস্টমেন্ট করতে চেষ্টা করছি। এটা জানতে না করছি। ঠিক আছে, ওকে। আপনি এক কাজ করুন, ওইদিকে পা করুন, এদিকে মাথা করে শুয়ে পড়ুন। লুজ রাখুন শরীরটা। ভিউয়ার্স, আমি বর্তমানে আমি এনার দেখছি সার্ভাইকাল এরিয়া টোটাল মাসল এনার স্টিফ আছে। এটাকে প্রথমে আমি স্টিমুলেট করব, তারপরে অ্যাডজাস্ট করব। লুজ লুজ, একদম লুজ। এমনি মাথার দিকে কোনো ব্যথা যায় না? না, না। লুজ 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 লুজ। একদম লুজ। দাঁতটা চেপে রাখবেন। লম্বা শ্বাস নিন। আমি হোল বডি স্ট্রেচিং করছি। লম্বা শ্বাস নিন, চালুন। আবার এবার উপরে ঘুরে যান, চলে আসুন। তখন আপনি ব্যথা বলেছিলেন না, এবার টিপছি। ব্যথা লাগছে? এবার আর ব্যথা লাগছে না। এটা একদম ব্যথা লাগছে না। ওকে, গুড। এই জায়গায় হালকা ব্যথা আছে, এই জায়গায়, এই জায়গায়, এইটা, এইটা, এইখান থেকে ব্যথা আসছে। এটাকে এমনি রাখুন, লুজ রাখুন। হ্যাঁ, যেতে দে, যেতে দে, লুজ রাখুন, যেতে দে। লম্বা শ্বাস নেবেন। আমি যেখানে যেখানে হাত নিয়ে যাবো ব্যথা লাগলেই বলবেন। এটা ব্যথা, এটা ব্যথা, এটা ব্যথা। লম্বা শ্বাস নিন, ছাড়ো, মুখে, আবার লম্বা, আবার লম্বা, আবার
এবারে অনেকটা কমেছে কিন্তু এটা যেন মনে হচ্ছে ভেতরে ভেতরে একটা পেন আছে। হ্যাঁ ভিতর পেন থাকবে। अब लंबा सांस लें, ছাড়ো। হ্যাঁ এবারে নেই আনবেন না, আরেকটা হালকা একটু আছে। ঠিক না, হ্যাঁ আরেকটু নিচে, আরেকটু নিচে। হ্যাঁ এইখানটাতে। लंबा सांस लें, ছাড়ো। বাহ আবার এবার না এবারে আমাদিকে পা করুন, ওইদিকে মাথা করুন, একদম উপরে সুন্দর। হাত ধরে পেছনে, হাত ধরে পেছনে, একদম মাথা মাথা ঘুরিয়ে দিন, মাথা ঘুরিয়ে দিন, আরাম রিল্যাক্স। ভিউয়ার্স আমি এনার লেগ লেন্থ দেখছি, এর লেগ লেন্থ খুব সুন্দর আছে, কোনো অসুবিধা নেই, একদম প্যারালাল আছে, কোনো অসুবিধা নেই। আপনার কোমরে কোনো প্রবলেম হয় না কারণ? না, কোমরে ওই হালকা একটু যন্ত্রণা মিডলে মিডলে হতো মাঝে মাঝে, মানে কোনো ওই বেশি গাড়ি চালালে পরে যেটা ব্যথা ব্যথা, তাছাড়া আপনার কোনো কোমরে যে পেন আছে তার কোনো পেন? বাহ খুব সুন্দর। ভিউয়ার্স এনার লেগ লেন্থ দেখুন খুব সুন্দর আছে, আমি লেগ লেন্থ চেক করলাম, কোনো অসুবিধা নেই। এইখানে ব্যথা এগুলোতে? না, এগুলো কোনো ব্যথা নেই? না, এগুলো তো ব্যথা না। সাবাস। আপনি এইদিকে মাথা করুন, এইদিকে পা করুন, আর চলে আসুন, আপনি ম্যাডাম আসুন, আর একটু আসুন, এটা লক করে দেবো। আপনি এই পাটা খালি একটু এমনি করে ধরে থাকুন, বাস বাস। আর সামনে চলে আসুন, চলে আসুন, করবেন না, করবেন না। লম্বা শ্বাস নিন, ছাড়ো, মুখে লম্বা ছাড়ো, আবার আবার, হ্যাঁ এবার এইদিকে মাথা পুষুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন, চলে আসুন, বাস বাস। ম্যাডাম এই লক রাখবেন, লুজ ছেড়ে দেন, যা যা যা, সাবাস খুব সুন্দর। লম্বা শ্বাস নেন, ছাড়ুন, আবার রিল্যাক্স, কোনো অসুবিধা নেই। এবার উঠে দাঁড়িয়ে, এবার উঠে দাঁড়িয়ে পড়ুন, এটা ধরুন, ঠিক এই জায়গাটা চাপ দিয়ে ধরবেন, পুরো চাপ দিয়ে, পুরো চাপ দিয়ে, না ওখানটা এই, বাস। আপনি আমার উপর পুরো শরীর ভারটা ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন, শরীরটা একদম লুজ। আবার এটা আর একটু আপনি পেছন সরে যান, না আপনি আমার তো ছেড়ে দেন, ছেড়ে দেন, সাবাস। ধরুন ধরুন ম্যাডাম, চেপে দেখবেন, আবার লম্বা শ্বাস, মাথাটা তুলুন, মাথা সোজা রাখুন আপনি, হ্যাঁ লম্বা শ্বাস নিয়ে ছেড়ে দেন, উঠে যান, আপনি উঠে যান সাইড হয়ে, এবারে বসুন, ঠিক ভালো করে বসুন।
লুজ রাখুন, একদম লুজ, আবার লুজ। এদিকে ঘুরে, এদিকে ঘুরে, এদিকে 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 বাস। যা রুমালটা কিছু হালকা। হ্যাঁ, এই যে করলে এরকম করলে হালকা একটা লাগছে, যে আপনি ধরে আছেন হালকা একটা লাগছে। এবার হালকা একটা এইখান থেকে এইদিকে এইদিকে না, এইদিকে অতটা নেই। এদিক করলে এইখান থেকে আপ টু এইখান পর্যন্ত একটা ভেতরে ভেতরে যেন মনে হচ্ছে একটা পেন আছে। পেন আছে তাই? হ্যাঁ, হালকা একটা পেন আছে। এই যে না, একবারে সিট দ্বারা মানে গা ঘেঁষিয়ে মনে হচ্ছে যেন পেনটা আছে। এই জায়গাটা। হ্যাঁ, আচ্ছা, দাঁড়িয়ে দাঁড়িয়ে লুজ, হ্যাঁ লুজ, হ্যাঁ লুজ। এবার দেখেন, ঘুরিয়ে দেখুন, যে মুভমেন্টে আপনার পেন আসছে সেই মুভমেন্টে। মাথা ঘোরাচ্ছে কি কিছু? হালকা একটা এইখান পর্যন্ত আছে, এইখানটাতে। আচ্ছা, আর এইদিকে? এইখানটাতে। এইদিকে হাতে নাও, হাতে নাও। না, এইদিকে পেন নেই। এইদিকে হালকা একটা পেন, এইদিকে একটা হালকা পেন আছে। হ্যাঁ, এইখানটা, এই পেনগুলো যেগুলো ছিল এগুলো তো একটাও নেই, আর এইখানটাতে শুধু আছে। এইখানটাতে তো? হ্যাঁ, ঠিক আছে, উপরে শুয়ে পড়ুন, আমাদের মাথা করতে এটা ঘুরিয়ে দিন, ঘুরিয়ে দিন। লম্বা सांस নিন, ছাড়ুন। দেখুন, এবার মুখে বসে ঘাড়টা ঘুরিয়ে দিন। এদিকে তো একবারই চলে গেছে, আর এদিকে হালকা একটা আছে এইখানটাতে। হালকা একটা ব্যথা হচ্ছে এইখানটাতে, এই যে। এই ঠিক এই পজিশনটা। আচ্ছা আচ্ছা, আর সামনে আসুন, বাস বাস। এই ঠিক আছে। হ্যাঁ, দাঁড়া, আমি একটু খাটিয়ার উপর উঠছি। হ্যাঁ, আমার এটা ধরুন, দুটো দুটো হাত, লম্বা শ্বাস নেবেন, মাথা সোজা, শ্বাস নিয়ে ছাড়ো। না না, অমনি শরীর ছেড়ে দেন, শরীর ছেড়ে দেন, ছেড়ে দিন। দেখুন অনেকটা চলে গেছে। চলে গেছে। হ্যাঁ, এবার দেখুন, বসুন বসুন, ঘুরে
না, বসে বুঝতেই পারা যাচ্ছে না। বসে বুঝতে পারা যায়। হালকা হালকা লাগছে। এইটা এই যে এটা পুরো এইখানটাতে যেন মনে হচ্ছে শোল্ডার আন্ডার। এইখানে না, দেখি লাগছে লাগছে। এইখানে লাগছে, এই জায়গাটায়। না না, এই পার্টটা পুরোটাই লাগছে তখন। এই পার্টটা দেখি যখন দেখি আপনি- এইটা। হ্যাঁ। আচ্ছা ঠিক আছে। বসুন, দাঁড়িয়ে দাঁড়িয়ে যান, বসুন বসুন, আর ভালো করে বসুন। হ্যাঁ, এইটাই নেই, না, এইটাই আছে। लंबा सांस में छोड़ बेटा है ना फ्री অনেকটা ঘুরে গেছে। হয়ে গেল। এদিকে ঘুরে, এটা ঘুরে গেছে। এদিকে এটা হালকা হালকা লাগছে। এটা ভালো লাগছে। लंबा सांस में छोड़ এবারে এবারে হালকা একটা আছে, হালকা খুব স্লাইট একটা। একদম মানে 100-তে তাও কত ভাগ? 10 ভাগ, 10 ভাগ 20 ভাগের মতো, 20 ভাগের মতন ধরো। 20 ভাগ। আর এই দিকটা, এটা একবারে নেই, আর এই দিকে হালকা, এটা হালকা। হ্যাঁ হ্যাঁ এইখানটাতে, এইখানটা হ্যাঁ একবার যেখানটাতে হাত দিয়েছেন ওইখানটাতে। পার্টিকুলার এই জায়গাটা। হ্যাঁ একবারে পার্টিকুলার ওই জায়গাটাতে। দাঁড়িয়ে পড়ুন। আচ্ছা, আপনি আমার উপর শরীরের ভারটা ছেড়ে দেন। হ্যাঁ হ্যাঁ ছেড়ে দেন, আবার চলে যান, ছেড়ে দেন। একবার দেখেন, অনেকটা কমেছে, অনেকটা কমে গেছে।